কি খাবার খেতে গেলাম যেটার জন্য 2 ঘন্টা অপেক্ষা করতে হলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো। হঠাৎ করতে মন চাইলো, তাই সবাই রেডি হয়ে চলে গেলাম। আর এই যে আমার মেয়েকে রেডি করে ক্যারিয়ার নিয়ে নিলাম। আর বাইরে ঘুরতে গেলে তো সে মহা খুশি। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে আমরা যেখানে যাবো সেটা বাড়ির পাশেই, তাই হেঁটে চলে গেলাম সবাই। আর আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম সেই রেস্টুরেন্টে। আসলে আমার অনেক ইন্ডিয়ান একটু খাবার খেতে চাচ্ছিল, তাই ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে আসছিলাম। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ইন্ডিয়ান এম্পায়ার। আর আমরা যখনই রেস্টুরেন্টে ঢুকতে যাবো তখনই উনি বললো ভিতরে নাকি জায়গা নেই, তাই একটু 20 মিনিট অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে আমি বিবেচনা কিছু জিনিসপত্র কিনতে চলে গেলাম। আর যাওয়ার পর এই দোকানে দাফুরা আমার বিবেকে কুলে নিয়ে নেয়। আরও তো অনেক মিশুক সবার সাথে অনেক মিশিয়ে যায়, মাশাল্লাহ। সারাক্ষণ ওদের কুলেই ছিল। আমার যখন শপিং করা শেষ তখনই আমার কুলে আসে। এমনভাবে আদর করতেছিল, দিকে আসতে চাইছি না, পরে আমাদেরকে বাই বাই করে দেয়। আমরা গান শুনতে চলে যাই বুকিট মিন্নানের ওই দিকে। গানের শো হচ্ছিল, কিছু নাচানাচি দেখে গান দেখে চলে আসছিলাম। আর এই যে আপনারা একটু দেখেন ওদের নাচগুলা। ওদের নাচ দেখে মনে হয়েছিল আমি আরো ভালো নাচতে পারি ওদের চাইতেও। যে তিন নাচ দিচ্ছে, মনে হয়েছিল গিয়ে নাচগুলো শিখাই দিই। সরি, একটু মজা করলাম। আর আমি নাচতেও পারি না। আর গান নাচ সব দেখে চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। ওখানে গিয়ে ওরা আবার বলে আরো 5 মিনিট অপেক্ষা করতে হবে, কারণ আমাদের যে খালি জায়গা ছিল এটা আবার বুক করা হয়ে গেছে। তাই একটু আবার 5 মিনিট অপেক্ষা করতেছিলাম বাইরে। সত্যি ভিতরে দেখা গেছে অনেক মানুষ, অনেক জ্যাম ছিল ভিতরে। আর অবশেষে আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখি এত মানুষ ছিল যে জায়গায় নেই। আর আমরা বসে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করি। আর আমরা তান্দুরি চিকেন বিরিয়ানি অর্ডার করি। অর্ডার করার পরেই দেখি আমার বেবি ঘুমাই পড়ছে। অলরেডি ওরা খাবার আনতে আনতে রাত 12টা বেজে গেছিল। আর এই যে আমাদের সব খাবার রেডি। অবশেষে ওরা 12:30টার দিকে খাবার সার্ভ করে নেয় আমাদেরকে। দেন টেস্ট করার পালা। খেয়ে দেখলাম যতটা দেখতে লোভনীয় লাগছিল ততটাই মজা হয়েছিল। ইন্ডিয়ান খাবারের স্বাদই আলাদা। বিরিয়ানিটা এত ভালো লাগছে, আর সাথে তান্দুরি চিকেন। আর আমি ডিম অনেক ভালোবাসি, তাই হাজব্যান্ডেরটাও বাদ নিয়ে নিলাম। ডিম পছন্দ করা মানুষ কি আর ডিম না খেয়ে থাকতে পারে, তাই ওটাও আমি নিয়ে নিছি। খাওয়ার পরে একটা কোকা-কোলা না খেলে কি হয়। আর যেতে আমরা প্রায় 1টা বেজে গেছিল। আমরা হেঁটে হেঁটে চলে যাই আর বাসার উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু বাসা বাসাই ছিল। আজকের ভিডিও এতটুকুই, আর দেখা হবে আগামী ভিডিওতে। আর যাওয়ার সময় একটা সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, বাই বাই।